আজকে আমরা আনবক্স করব এডিফায়ার এর মডেলটা কত R103V স্পিকারটি। এটা ইভ্যালি থেকেই নিয়েছি। দেখি কি কি আছে এটার ভিতরে। ম্যানুয়ালটা দেখলাম, ম্যানুয়াল হচ্ছে স্যাটেলাইট স্পিকার দুইটা, কেবল দুইটা দেখতেছি একটা জ্যাকের সাথে কানেক্টেড, মানে লেফট রাইট বুঝতে আমাদের কষ্ট হবে, কোনটা লেফট কোনটা রাইট, কানে কানে ধরে বোঝার দেখা ছাড়া উপায় নেই বোঝার। আচ্ছা, এটা সরালাম। এইটা হচ্ছে আমাদের উপর ডিভাইসটা। এটা সরিয়ে ফেলি। আচ্ছা, এটার উপরের স্পিকারটা নিচে দেয়া, আর এখানে কি কি আছে। আচ্ছা, অন অফ, পাওয়ার অন অফের একটা সুইচ আছে, আর ভলিউম, আচ্ছা ভলিউম আপ ডাউনের একটা নব আছে। এটাই এই হলো। দুটো একসাথে লাগানো। আচ্ছা, দেখি এটা এখানে দিলাম। কোথায় কোথায়? ওকে, আমরা দেখা যাক কতদূর কি সাউন্ড কোয়ালিটি। এটা কানেক্ট করে দিচ্ছি পাওয়ার সোর্সের সাথে। কেবলটা খুব একটা বড় না, হাইট সরিয়ে দিতে হবে। ওকে, এটা কানেক্টেড এখন। এই হচ্ছে আমাদের স্পিকার সিস্টেমটা। যেটা আমি আগে ক্যামেরাটা উপরে থাকার জন্য দেখাতে পারিনি, এখন ডিটেইলে দেখাচ্ছি। এখানে একটা ভলিউম নব আছে বাড়ানো কমানোর জন্য, আর এই যে পাওয়ার সুইচটা অফ হয়ে গেল, এই পাওয়ার দিল। আর এখানে কানেক্ট করেছি আমি আমাদের স্যাটেলাইট স্পিকার দুইটা, আর এইটা হচ্ছে ইনপুট কেবল, যেখানে আমরা এখন একটা মোবাইল কানেক্ট করব। মোবাইল কানেক্টটা আমি স্যামসাং কি করি। ওকে, কানেক্টেড। দুই পাশে দিয়ে দিচ্ছি। এখন দেখি আমরা সাউন্ড কোয়ালিটি কেমন। এটা ওরা এডিফায়ার বাংলাদেশ 2500 টাকায় বিক্রি করে, যেটা আমি মানে 2500 টাকা বলতে এটা ইভ্যালির প্রাইস অনুযায়ী, ইভ্যালির এমআরপিটা 2500 ছিল, আমি যেটা অফারে আপনার 1250 টাকা পড়েছে আমার। 1250 টাকায়
হিসেবে এখন দেখবো আমরা যেটা সাউন্ড কোয়ালিটিটা কেমন। ওকে, ভালো, খারাপ না। সাউন্ডটা একটু খেয়াল করেন। স্যাটেলাইট দুটো খুলে দিলাম। এটা হচ্ছে উফারটার আর কি হাইয়েস্ট সাউন্ড আর কি, এভারেজ একটা সাউন্ড বক্স। মানে ল্যাপটপের জন্য ইউজের জন্য ঠিক আছে, ল্যাপটপের জন্য ইউজ করতে পারেন। এমনি ধরেন বেডরুমে মোবাইলের সাথে শুনলেন, তবু এটা ব্লুটুথ নাই। এটা আমি একটা বলে দিই আপনাদের, এক একটা স্যাটেলাইট 2 ওয়াট করে, 2 to 4 ওয়াট, আর উফারটা 4 ওয়াট, টোটাল এই হচ্ছে 80 ওয়াট। ওকে, এটা দেখতে পাচ্ছেন ইভ্যালির স্টিকার করা। এটা একটা ফার্স্ট রিভিউ আর কি, খেয়ালের বসে করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আমি আরো এরকম ভিডিও আপনাদের সামনে দিতে পারি। এই জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।